গোপালপুর নামক এক গ্রামে বাস করত এক মতি নামের কাঠুরিয়া। মতি বনে গাছ কেটে জীবনযাপন করত। বনের কাঠ বেচে যা উপার্জন হতো তাই দিয়ে তাদের জীবন খুব কষ্ট করেই চলতো। একদিন বেশি লাভের আশায় মতি গেল নদীর পাড়ে, কিন্তু কপালের ফেরে গাছ কাটতে গিয়ে মতির কুড়ুলটি গিয়ে পড়ল নদীর জলে। হায় রে হায় ভগবান! মতি কপাল চাপড়াতে চাপতে নদীর ধারে বসে কাঁদতে লাগলো। এখন কি করবে সে? নদীর পাশে জঙ্গলে থাকা শাকচুন্নি মতির কান্না শুনে তার কাছে আসলো এবং বলল, কি হয়েছে? শাকচুন্নিকে দেখে মতি ভয় কাঁপতে কাঁপতে বলল যে তার কুড়ুল নদীতে পড়ে গেছে। তখন শাকচুন্নি বলল, কাঁদিস না রে বাছা, যা জলদেবতাকে গিয়ে বল তোর দুঃখের কথা, উনি তোকে সাহায্য করবে। সেই মতো মতি গিয়ে জলদেবতার কাছে গিয়ে বলতে লাগলো, জলদেবতা, আমার কুঠার পড়ে গেছে তোমার জলে, তুমি আমাকে সাহায্য করো। মতির আকুতি কান্না শুনে জলদেবতা বলল, ঠিক আছে, নে তোর কুঠার কোনটা বেছে নে, আমার কাছে তো অনেক পড়ে আছে। পর সোনার কুঠার দেখিয়ে বলল, এটা তোর? মতি বলল, না। তারপরে আবার রূপোর কুঠল দেখিয়ে বলল, এটা তোর? মতি বলল, না, এটাও আমার না। সব শেষে সে লোহার কুঠার দেখিয়ে বলল, এটা কি তোর? মতি বলল, হ্যাঁ, এটাই আমার। মতির সততা দেখে জলদেবতা তাকে আশীর্বাদ করলো এবং সোনা, রূপো এবং লোহার 3টে কুঠারই তাকে দিয়ে দিল। সন্ধে গড়িয়ে এলো, মতি গ্রামের দিকে রওনা হলো। বাড়িতে গিয়ে সব কথা তার বউকে বলল। জলদেবতা তাকে কি বলে। গ্রামের এক লোভী লোক সেই কথা শুনতে পেল। পরের দিন সকাল হতে না হতেই সে নদীর পাড়ে গিয়ে পৌঁছালো এবং অভিনয় করে তার লোহার কুঠারটি জলে ফেলে দিল আর ভীষণ রকমভাবে কাঁদতে লাগলো হাউমাউ করে। পাশের বন থেকে বেরিয়ে এলো শাকচুন্নি, এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? করে তাকেও বলল যে তার কুঠার জলে পড়ে গেছে। শাকচুন্নি তখন তাকে বলল যে জলদেবতার কথা মতো সেও জলদেবতার কাছে গিয়ে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো তার কুঠার জলে পড়ে গেছে, তিনি যেন তাকে সাহায্য করে। জলদেবতা তার অভিনয় বুঝতে পেরে তাকে সবার প্রথমে দেখালো লোহার কুঠারটি। সে বলল, না না, এটা আমার না। তারপরে দেখালো রূপোরটা, তাও বলল এটাও আমার নয়। সব শেষে সোনারটা দেখাতে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার। জলদেবতা মৃদু হেসে তাকে তিরস্কার করে বলল, লোভী, এক্ষুনি দূর হয়ে যায় এখান থেকে। বলে জলদেবতা জলের ভিতর চলে গেল। এরপর লোভী লোকটা নদীর পাড়ে বসে সত্যি সত্যিই কাঁদতে লাগলো, আর তার কিছুই করার থাকলো না।